ছোট্ট বন্ধুরা, আমি শারমিন ইসলাম রত্না তোমাদের একটি ছড়া শোনাবো, বুড়িগঙ্গা। ঝরত যখন চাঁদের আলো এই নদীটির বুকে, ঝলমলিয়ে উঠত সেজে দারুণ হাসি মুখে। আবার যখন মাঝির কণ্ঠে শুনত সেজে গান, আনন্দিতে উঠত নেচে বিশাল তারি প্রাণ। বর্ষা এলে এই নদীটির বইত এমন জল, মনে হতো এক কিশোরী বাজায় পায়ের মল। বুড়িগঙ্গার নামটি ধরে চলছিল সে বেশ, তার চোখেতে লেখা ছিল আমার বাংলাদেশ। ভাবিনি তো সে কোনো দিন হয়ে যাবে চুপ, এখন তাকে দেখে আমার কান্না আসে খুব। যতই ঝরুক চাঁদের আলো, গাক না মাঝি গান, মান করেছে এই নদীটি, করবে না আনজান। বন্ধুরা, আমি শারমিন ইসলাম রত্না তোমাদের একটি ছড়া শোনাবো, পাখিরা। আহা কত সুন্দর পাখিদের বাসা, ছোট ছোট ছানাদের মনে কত আশা। গাছটাতে বড় সড়ো উঁচু উঁচু ডাল, যায় কত খেলা করা সকাল বিকাল। ঠোঁটে করে মিঠা পোকা মা খেতে দেয়, ছানাগুলি চুপি চুপি আদরটা নেয়। রোদ পরে ঝিকিমিকি পাতাদের গায়, মেঘ আসে কখনো বা মৃদু ঝোড়ো বায়। ছানাগুলি তখন তো ভয় ঝড়ো সরো, মা বলে কাছে এসে পাখা দুটি ধরো। উড়ে ঠিকই যায় তারা দূর আকাশে, সন্ধ্যাটা হলে ফেরে নিয়ে যাবাসে। এই করে যাচ্ছিল কি যে ভালো দিন, হঠাৎই ওঠে বেজে মরণের বিন। ঝনঝন ঠক ঠক কুঠারটা বাজে, কান্নাতে পাখিদের মেঘ যেন সাজে। ধীরে ধীরে গাছটা পড়ে মাটিতে, কারা যেন কেটে কুটে বাঁধে আটিতে। ছোট্ট বন্ধুরা, আমি শারমিন ইসলাম রত্না তোমাদের একটি মজার ছড়া শোনাবো, হাসির ছানা। প্যাক প্যাকা প্যাক হাসির ছানা, অতিষ্ঠতার জীবন খানা, ভাল লাগে না মোটেই তার এই শহরে থাকতে। ধুলো বালি কালো ধোয়া, নরম গায়ে মাখতে, জলে নেমে করবে গোসল তাও উপায় নেই। ইচ্ছে করে লোকগুলোকে ভীষণ বকে দেই। ছোট্ট বন্ধুরা, আমি শারমিন ইসলাম রত্না তোমাদের একটি মজার ছড়া শোনাবো, ছাগল ছানা। পেটের ক্ষুধায় ছাগল ছানা প্রশ্ন করে মাকে, ঘাস নাই রে ঘাস নাই রে কোথায় বলো থাকে। পাবি না তুই লক্ষ্মী সোনা, ক্ষেতের সবুজ ঘাস, ঘর বানিয়ে মানুষগুলো করছে বসবাস। তবে আমি বাঁচবো কেমন, উপায় বলে দাও। শীতের জ্বালায় পা চলে না, কোলে তুলে নাও। ছাগল ছানার কষ্ট দেখে মা ছাগিটা কাঁদে। হঠাৎ এসে একটা বালক গাছের পাতা সাধে, পাতা হলেও নয়তো সবুজ, কেমন যেন রং। দেয় না মুখে ছাগল ছানা, বালক দেখে ঢং। বন্ধুরা, কেমন লাগলো ছড়াটি? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।